ज्ञान अधूरा। गुरु बिन है सब ज्ञान अधूरा, गुरु बिन है सब ज्ञान अधूरा। हरि के बिना ये जीवन ज्ञान के अमृत पी कर प्यारे, ज्ञान के अमृत पी कर प्यारे, कर ले मन को पावन। श्री गुरु चरण कमले भ्यो नमः। वंदेहं श्री गुरो श्री युतपद कमलं श्री गुरो वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पादान सहगण ललिता श्री विशाखान्विताश्च आजानु लंबित भुजौ कनकावदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वंभरौ द्विजवरौ युगधर्मपालो वंदे जगत्प्रियकरौ करुणावतार पंचतत्वात्मकौ कृष्णौ भक्तरूपस्वरूपकं भक्तावतारं भक्ताख्यं नमामि भक्तशक्तिकम् धनंजयं वसुदामं श्यामलं पीतवसनं द्विभुजं वेणुहस्तं च गोपवेशं धरं भज कस्तूरी हे
तिलकों ललाट पटले वक्षस्थले कौस्तुभम् नासाग्रे वरमौक्तिकं करतले वेणुः करे कंपन सर्वांगे हरिचंदनं सुललितम् कंठे च मुक्तावली गोपस्त्री परिवेष्टितो विजयते गोपाल चूड़ामणि तप कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी त्वां नमो महानामात्मकं परं दाहापारापुरंदरं श्री अंगनधामेशं वंदे बंधु सुंदरम् नमो धर्माय महते नमः कृष्णाय वेदसे ब्राह्मणेभ्य नमस्कृत धर्मान् वक्षे सनातनान् नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमम् देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरं यस्वानुभावमखिलश्रुतिसारमेकम् अध्यात्मदीपं अतितीर्षतात्तमोऽन्धं संसारिणां करुणयः पुराणं गुह्यं तं व्याससोनुम् उपयामि गुरु मुनीना वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः लोकाभिरामं
रण रंग धीरं राजीव नेत्रं रघुवंशन कारुण्य रूपं करुणाकरं तं श्रीरामचंद्रं शरणं प्रपद्ये। जय राम श्रीराम जय जय राम हरि बोल। श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम राम जय राम श्री राम जय जय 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 राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम। मनोजवं मारुततुल्यवेगम् जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। श्रीरूपोषाण भट्टरघुनाथ श्रीजीव गोपाल भट्ट हरि बोल दास प्रभु नाथ ऐ छई गो विलाशी वैरागे वंदो पंडित धान जा सारे बस प्रभु रे दिया हरि बोल भंड हाते जयो दुर्गमे पथिमेन्धस्य स्खलत्पादगतेर्मुः स्वकृपायष्टिदानेन सन्तसत्त्ववलम्बनं तव कथामृतम् तप्त जीवनो कविरीरितं कल्मषापः तव कथामृतं हरि बोल कल्मषापः
श्रवण मंगलम श्रीमदाततो भुवेदिनादिते भूरिदाजना मंगलम श्रीमदा श्रवणमात्रेण मंगलम इति श्रवण मंगलम भूविग्रीणं तिते हरि भूरिदाजना नंदनंदन कृष्ण गोविंद दामोदर जय श्री माधव माधव हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे राधा कृष्णाभ्याम नमो नमः नाम ब्राह्मणे नमो नमः राधा विनोद चंद्राय नमो नमः ओम नमो भगवते नृसिंह देवाय नमो नमः श्री कृष्ण चैतन्य शरणम हरि ओम तत्सत् श्री राधारमन रमणि मन मोहन वृंदावन वन देव श्री राधारमन रमणि मन मोहन वृंदावन वन देव श्री राधारमन रमणि मन मोहन वृंदावन वन देव वन देव राधारमन रमणि मन मोहन वृंदावन वन देव अभिनव रास रसिकवर नागर नागरी कृत सेवा अभिनव रास रसिकवर नागर नागरी गण कृत सेवा नागरी गणकृत सेवा नागरी गणकृत सेवा नागरी गणकृत सेवा नागरी गणकृत सेवा श्री राधा रमन रमणि मन मोहन वृंदावन वन देवा श्री राधा रमन रमणि मन मोहन वृंदावन वन देवा राधा रमन रमणि मन मोहन वृंदावन वन देवा ब्रजपति दंपति हृदयानंदन नंदन नव घन श्याम ब्रजपति दंपति हृदयानंदन नंदन नव घन श्याम ब्रजपति दंपति हृदयानंदन नंदन नव घन श्याम ब्रजपति दंपति नंदीश्वर पुरा पुरा टपटाऊं नंदीश्वर
रामानुज गुण धाम रामानुज गुण धाम रामानुज गुण जगदबंधु हरि की नवद्वीप धाम की रामेश्वर महाप्रभु की उपस्थित भक्त मंडली की जय जय श्री राधे। जगोपीठात्मक नवद्वीप महामंडलेर परम पावन मृत्तिका के अनंत कोटि भक्तिपूर्ण प्रणिपात नवद्वीप धामेर तथा निखिल विश्व ब्रह्मांडेर ईश्वर श्री श्री नाटुआ गौरांग सुंदरेर पदांतिके कोटि कोटि भक्तिपूर्ण प्रणिपात नवद्वीप वासीवर्गेर चरणे एवं दूर दूरांतेर थेके आगत भागवतानुरागी भागवतानुरागिनी वर्गेर चरणे राधा विनोदेर प्रणाम प्रत्येक के कृष्ण प्रेममयी प्रीति निताई चैतन्यात्मिका शुभेच्छा एवं भागवती अभिनंदन भगवत अनुग्रहे आयोजित सप्त दिवसीय संगीतमयी भागवती वार्ता महामहा प्रेम यज्ञानुष्ठानेर आज चतुर्थ दिवस ব্যাসপীঠ মুখর হয়ে আমাদেরকে ঋদ্ধ করে চলেছেন সমৃদ্ধ করে চলেছেন সেই সমস্ত দিব্যাতি দিব্য কথা মাধুরীতে যে মাধুরী মন্দাকিনী ধারাতে আমরা প্রত্যেকেই অভিষ্ণাত এবং সন্তরণরত ভারত ভূখণ্ডের প্রাণকেন্দ্র মেরুদণ্ড ধর্ম সংস্কৃতি আবার ধর্ম সংস্কৃতির প্রাণকেন্দ্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বিচার করিয়া মনে ভক্তি রসয়াস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ मध्यस्थ श्री भागवत पुराण अपरापर शास्त्रादि अपरापर पुराणादि अपरापर ग्रंथादि चतुष्पार्शे और माझे जे सिंहासन आछे से मध्यस्थ सिंहासने स्वमहिमाई विराजमान जे पुराण चक्रवर्ती शास्त्र सम्राट तिनी श्रीमद् भागवत महापुराण श्रीमद् भागवतम प्रमाणम अमलम भागवत अमल प्रमाण विमल प्रमाण जार मध्य कोनो मौल नाई कपटता नाई कैताव नाई अज्ञान तमेर नाम कोहिए कैताव धर्म अर्थ काम বঞ্ছা আদি তার মধ্যে মোক্ষ বঞ্ছা কৈতব প্রধান যাহা হইতে কৃষ্ণ ভক্তি
হয় অন্তর্ধান। অতএব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চৈতন্য চরিতামৃত কথিত ওই সমস্ত কৈতব থেকে মুক্ত নিষ্কপট অমল বিমল শতঃ প্রমাণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এমনতর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সম্মুখে রেখে তার পাদ পীঠ তলে বসে তৎকথামৃত আস্বাদন করবার সদ্ভাগ্য আমরা সকলেই প্রাপ্ত হয়েছি। যে ভাগবতী বার্তাতে দেবতাদের পর্যন্ত অধিকার নেই, সুরানাম অপি দুর্লভা, সেই দেববৃন্দের কাছেও যা সুদুর্লভ তা আমাদের কাছে হয়েছে সুলভ। এই দিক থেকে বিচার করলে দেবতা বৃন্দের থেকেও আমরা পরম সৌভাগ্যশালী। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সপ্তাহকালীন জ্ঞানযজ্ঞ ভক্তিযজ্ঞ প্রেমযজ্ঞ অনুষ্ঠানের চতুর্থ দিবসে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পড়েছে। যে রবি ঠাকুরকে বলা হয় উপনিষদের পুত্র, গীতবিতান দেখলে বা ওনার অপরাপর সৃষ্টি অবলোকন করলে দেখতে পাব ওনার সাহিত্যের মধ্যে রচনার মধ্যে বিশদভাবে বিস্তৃত রূপে এতে উপনিষদের কথা বেদের কথাই ব্যক্ত হয়েছে। উপনিষদের মর্মবাণী ঝঙ্কৃত হয়েছে রবি ঠাকুরের সৃষ্ট মর্মবীণাতে। সেই ঝঙ্কার কান পেতে শুনেছেন প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের আলোকে সর্বাত্মকরূপে সমালোকিত ভাগবত গঙ্গোত্রী বৈষ্ণবাচার্য বজ্রত্ন চূড়ামণি ডক্টর শ্রীবত মহানামব্রত ব্রহ্মচারীজি। মহানামব্রতজির ব্রত ছিল, সংকল্প ছিল প্রত্যেক দিন নিত্য কৃত্য করবার পর আটটি বিশেষ রবীন্দ্রসঙ্গীত তিনি স্মরণ করতেন, আস্বাদন করতেন, লালন করতেন, অনুশীলন করতেন। আচার্যের আচরণ দেখে আমরা শিখি, আমরা প্রাণিত হই। এই কথা স্বয়ং ভগবান কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলেছেন, সজত প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। আচার্যগণ নিজের আচরণ দিয়ে যেটি প্রমাণ করেন সাধারণ লোক তার অনুবর্তন বা অনুগমন বা অনুসরণ করে থাকে। আচার্য বজ্রচরণ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি রবীন্দ্রনাথের ভেতরকার বৈষ্ণবকে দেখেছিলেন, রবি ঠাকুরের ভেতরকার ভক্ত তত্ত্বকে অবলোকন করেছিলেন, রবি ঠাকুরের ভেতরে সন্নিহিত ঋষি সত্তাকে দর্শন করেছিলেন তার দার্শনিক সূক্ষ্ম দৃষ্টিতে। সর্বসাধারণের দৃষ্টি আর দার্শনিকের দৃষ্টি এক হয় না। এই যুগের একমাত্র অনন্য দার্শনিক স্রষ্টা যদি কেউ থেকে থাকে তিনি ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি। তাঁর দৃষ্টি, তাঁর সৃষ্টি, তাঁর কৃষ্টি আমাদের সকলের কাছে আদরের, আরাধনার, উপাসনার উপাদান। তাই আগে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির চরণে প্রণত হয়ে রবি ঠাকুরের জন্মজয়ন্তীর অভিনন্দন প্রত্যেককে জ্ঞাপন করে প্রত্যেকের উদ্দেশ্যে নিবেদন করে ভাগবত ভগবানের চরণে প্রণত হয়ে আমরা
আজকের বিষয়বস্তুর দিকে অভিনিবিষ্ট হই। বলিয়ে শ্রীমদ ভাগবত মহাপুরাণ কি নৈমিষারণ্য প্রাঙ্গণে ষষ্ঠী সহস্র ঋষি সহস্র সমা নামক যজ্ঞে ব্রতী, সেই নৈমিষারণ্যের পাবন মৃত্তিকাতে যদৃচ্ছাক্রমে উপনীত হলেন লোমহর্ষণ নন্দন উগ্রস্রবা শ্রীল সূত গোস্বামী পাদ। শৌনকমণি সূত গোস্বামী পাদকে করলেন ছয়টি জিজ্ঞাসা। ছয়টি জিজ্ঞাসার প্রথম জিজ্ঞাসা, মানুষের পরমমঙ্গল কিসে হয়? এবং অন্তিম জিজ্ঞাসা, ভগবান কৃষ্ণ স্বধামে প্রস্থান করবার পর ধর্ম কং শরণঙ্গত, ধর্ম কার শরণ গ্রহণ করে? সূত গোস্বামী পাদ একটির পর একটি উত্তর প্রদান করছেন। অন্তিমে বললেন, ভগবান গোবিন্দ সুন্দর উদ্ধবকে যখন অন্তিম উপদেশ প্রদান করেন তখন বলেছিলেন, তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ ভাগবতার নবম। উদ্ধব, আমি তিরোহিত হয়ে শ্রীমদ ভাগবত রূপী অর্ণবে, মানে সাগরে সমুদ্রে প্রবিষ্ট হইব। ভগবত বাণী স্লিপ অফ টাং নয়, মুখ ফুসকে বেরিয়ে যাওয়া কথা মাত্র নয়, সত্য ধ্রুব। সেই বিচারে শ্রীমদ ভাগবত মহাপুরাণে সাক্ষাৎ ভগবান গোবিন্দ সুন্দরীর পরিপূর্ণ অবস্থান। তাই ধর্ম স্বয়ং ভগবানেরই শরণ গ্রহণ করে, আর স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে যখন ভাগবতের শরণ গ্রহণ করেছেন তখন বলাই যেতে পারে কলিকালে শ্রীমদ ভাগবত মহাপুরাণের শরণ গ্রহণ করেছেন ধর্ম। যেহেতু শ্রীমদ ভাগবত মহাপুরাণের শরণ গ্রহণ করেছেন ধর্ম, তাই আমাদের প্রত্যেকের কি শ্রোতব্য? ভাগবত। কি কীর্তিতব্য? ভাগবত। কিম স্মর্তব্য? ভাগবত। শ্রবণীয় ভাগবত, কীর্তনীয় ভাগবত, স্মরণীয় ভাগবত। তাই ভাগবতই আমাদের আস্বাদ্যমান বিষয়বস্তু। বলেছেন ব্যাসদেব কর্তৃক শ্রীমদ ভাগবত মহাপুরাণের প্রাকট্য, সুখদেব গোস্বামী পাদের ব্যাসদেবের চরণ প্রান্তে ছুটে আসা, নিঃশেষ রূপেতে শ্রীল সুখদেব গোস্বামী পাদকে শ্রীমদ ভাগবত মহাপুরাণ অনুশীলন করানো, পাণ্ডব বংশাবতংশ অভিমন্যু তনয় উত্তরানন্দন ব্রহ্মশাপাভিভূত শ্রীল পরীক্ষিত মহারাজের উপরে শমীক ঋষির পুত্র শৃঙ্গীর দেওয়া সাপ, ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষক সপ্তমে হনি দংশন্তি স্ম কুলাঙ্গারম। যে কুলাঙ্গার আমার পিতা শমীককে অপমানিত করবার মানসে আমার পিতার কণ্ঠপ্রদেশে মৃতসর্প জড়িয়ে দিয়েছে, সপ্তাহকালের শেষ দিনে তক্ষক নাগ দংশনে সে মৃত্যুবরণ করবে। শমীক শিষ্য গৌরমুখের হস্তিনাপুরে আগমন, পরীক্ষিত মহারাজকে তার সাপের সংবাদ প্রদান করা, পরীক্ষিত নিজ পুত্র জন্মেজয়কে ভারতবর্ষের সিংহাসনে সুপ্রতিষ্ঠিত করে সকলের কাছ থেকে বিদায় নিয়ে এসে উপস্থিত হলেন গঙ্গার তীরে। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতি রাস্তাং তব পদ কমলে।
भागीरथी सुखदायिनी मातस तव जल महिमा निगमिख्यात नाहम जाने तव महिमानम गुरु कृपया माता माम अज्ञानम। आज के परीक्षित महाराज गंगार तट प्रदेशे बसे आछेन बिना आमंत्रणे उत्त्री अंगिरा पुलह पुलस्त्य अरिष्टनेमि शांडिल्य व्यास भरद्वाज देवर्षि नारद सकली उपस्थित हलेन परीक्षित महाराजेर गंगा तीरस्थ सभाते। परवर्ती लग्ने व्यास नंदन श्रील सुखदेव गोस्वामी पाद एसे आविर्भूत हलेन सेखाने। परीक्षित महाराज कायिक वाचिक एवं मानसिक भावे सुखदेवर चरण प्रांते आत्म उत्सर्ग करलें। जिज्ञासा करलें अतः पृच्छामि संसिद्धि योगिनां परमं गुरुं पुरुषस्येह यत्कार्यं म्रियमानस्य सर्वथा। हे जोगी देर परम गुरु प्रश्न जातार काछे करा जाए ना जिज्ञासा जार तार काछे करा जाए ना योग्य जनेर काछे योग्य जिज्ञासा करते हैं। सुखदेव अपने निखिल जोगी कुलेर गुरु আপনার মতো পরম যোগ্য কে আছে বর্তমান আর যাবর্তে ভারত ভূখণ্ডে অজনাভবর্ষে? তাই আপনাকে জিজ্ঞাসা করছি যারা মৃত্যু পথ যাত্রী তাদের কি করা কর্তব্য কৃপাপূর্বক বলুন। যেমন জিজ্ঞাসা তেমন উত্তর। সর্বপ্রথমেই বললেন মৃত্যু পথযাত্রী ব্যক্তির প্রথম কর্তব্য মৃত্যু ভয়ে ভীত না হওয়া। द्वितीय कर्तव्य अनाशक्ति रूप ओषी द्वारा आशक्ति रूप वृक्षेर मूल प्रदेश के छेदन करा एवं तृतीय बा अंतिम कर्तव्य हरि पाद पद्मे निजेर मुंडके नियुक्त करा। एटी करते गेले प्रथमे जीतते हबे आसनके अतः पर जयलाभ करते हबे श्वास प्रश्वास के অতঃপর জিততে হবে সঙ্গীবর্গকে তবে হবে জিতেন্দ্রিয় আর তারপরে শ্রী শ্রী ভাগবতী বার্তা শ্রবণাধিকার প্রাপ্ত হয়ে ধন্য হবে। সুত গোস্বামী পাদে সমস্ত বার্তা শৌনকাদি ঋষিবৃন্দ সমীপে বর্ণন করছেন। বর্ণন করতে করতে উদ্ধব মহারাজের সঙ্গে মহামতি বিদুরের বৃন্দাবনে সাক্ষাৎকারের প্রসঙ্গ তুললেন। মহামতি বিদুরকে উদ্ধবজি বললেন ভগবান কৃষ্ণ তিরোহিত হতে হতে আপনার নিমিত্তে মিত্রানন্দর মৈত্র ঋষির কাছে জ্ঞানধন গচ্ছিত রেখেছে আপনি হরিদ্বারে যান তার কাছ থেকে জ্ঞানধন প্রাপ্ত হয়ে সমৃদ্ধ হন। মহামতি বিদুর হরিদ্বারে মৈত্রেয় ঋষির কাছ থেকে ভগবান কৃষ্ণের গচ্ছিত রাখা সে জ্ঞান সম্পদ প্রাপ্ত হচ্ছেন একটার পর একটা। সৃষ্টি রহস্য জিজ্ঞাসা করেছেন তদুত্তরে ব্রহ্মার ভেতরে ভগবান নারায়ণের শিশ্রিক্ষা শক্তি প্রদান করার কথা শুনলেন। শিশ্রিক্ষা এক কথায় প্রকাশ করেছেন না সৃষ্টি করিবার ইচ্ছা তার নাম শিশ্রিক্ষা। ভগবান নারায়ণ চতুশ্লোকী ভাগবত প্রদান করে দেবর্ষি নারদের প্রাণে জাগিয়েছিলেন শিশ্রিক্ষা সৃষ্টি করিবার বাসনা। তার থেকে সৃষ্টি হল সনক সনন্দন সনাতন সনত কুমার রুদ্র ভগবান অত্রি অঙ্গিরাদি দশ ঋষি বাকবাণী সরস্বতী ছায়া কর্দম মনুশতরূপা মনুশতরূপার থেকে দুইটি পুত্র উত্তানপাদ পিয়ব্রত তিনটি কন্যা আকুতি প্রসূতি এবং দেবহূতি। গতকালকে আকুতি প্রসূতি দেবহূতি
মনুষতরূপার তিনটি কন্যার প্রসঙ্গ আপনারা শুনেছেন, একদম দক্ষযজ্ঞ পর্যন্ত আর সাধন হয়েছে। আজকে মৈত্রেয় ঋষি শোনাচ্ছেন মনুষতরূপার দুইটি পুত্রের বংশবিস্তার। প্রথমে ছোট ছেলের কথা শোনাচ্ছেন, উত্তানপাদ। উত ঊর্ধ্বৌ পাদৌ যশসঃ উত্তানপাদঃ, যার পাগুলো উপরের দিকে, মাথা নিচের দিকে, সে উত্তানপাদ। আমরা প্রত্যেকেই যখন মাতৃগর্ভে ছিলাম কেমন ছিলাম? ঊর্ধ্বপদে, হ্যাট মুন্ডে। সেই বিচারে আমরা প্রত্যেকেই উত্তানপাদ। উত্তানপাদের দুইটি পত্নী, একটি সুনীতি, অপরটি সুরুচি। শাস্ত্রসম্মতা ন্যায় সঙ্গতা যে বুদ্ধিবৃত্তি, তার নাম সুনীতি। আর মন যা চায় তাই করে, এইরকম যে বুদ্ধিবৃত্তি তার নাম সুরুচি। জগতে মনমানি বুদ্ধির কদর আছে, কিন্তু শাস্ত্রসম্মতা ন্যায় সঙ্গতা বুদ্ধিবৃত্তির কদর নাই। তাই সুনীতি নির্বাসিতা। উত্তানপাদ ভালোবাসে সুরুচিকে, তার কারণ মন যা চায় ও সেই রকম কথা বলে। মন নিষিদ্ধের দিকে সদা ধাবিত হয়, সে তাতেই সায় দেয়, অতএব ভালো। মনের মতো কথা বললে সবাই ভালো, আর শাস্ত্রবাণী যদি মনের মতো না হয় তাহলে খারাপ। সত্যবাণী যদি মনের মতো না হয় তাহলে খারাপ। ন্যায় সঙ্গত বাণী যদি মনের মতো না হয় তাহলে খারাপ। আমাদের সকলের, বিশেষ করে যারা অশুভ বুদ্ধিবৃত্তি সম্পন্ন বা সম্পন্না, তাদের এইরকম ভাব। কালপ্রভাবে মনুষতরূপার দুলাল হলেও উত্তানপাদের ওপর সময়ের একটা প্রভাব পড়েছে। সেই প্রভাবে প্রভাবিত হয়ে সুনীতিকে, মতলব ন্যায় সঙ্গতা বুদ্ধিবৃত্তিকে ভালো না বেশে, সে মনমানি বুদ্ধি অর্থাৎ সুরুচিকেই বেশি ভালোবেসেছে। মায়াধীন, মায়ার লাঠি খাওয়া জীবের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ, কভু স্বর্গে ওঠায় কভু নরকে ডুবায়। দণ্ডী গণে রাজা যেন নদীতে চুবা, দণ্ডী গণে রাজা যেন নদীতে চুবা, নিত্য কৃষ্ণ দাসজি তাহা ভুলি গেলা, সেই দোষে মায়া পিসাচ্ছি গলায় বান্ধিলা, সেই দোষে মায়া পিসাচ্ছি গলাতে